হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি সবসময় আশা করি যে তোমরা ভালোই আছো। আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমি আছি এখন আসামে। আসামে বলতে গেলে আমি এখন যে সিটিতে আছি, আর সে সিটিটার নাম হলো রঙ্গিয়া। আমরা 6 তারিখে রাত 11টায় আমরা ট্রেনে উঠেছিলাম আর পৌঁছাইছিলাম সকাল 6টায়। আর দেখো গাইস, আমরা এখন আসামে। আমরা এখনো পর্যন্ত কোথাও যাইনি। আমরা যাব হচ্ছে কালকে। আমার হলো একটা আইতার ঘরে আমরা যাব। তো দেখো গাইস, আমি এটা আমার ফার্স্ট ব্লগ আসামের। তো আমি আরও ব্লগ বানাবো। এটা জাস্ট একটা ডেমো দেখানোর জন্য তোমাদেরকে আমি একটা ভিডিওটা বানানো হইলো। তো দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণে টাটা, বাই বাই, সেফ, সিকিউর অ্যান্ড হ্যাপি।